चैतन्य चरितामृतम मध्यलीला सप्तम परिच्छेद वासुदेव विप्र उद्धार एवं महाप्रभु दक्षिण भारत भ्रमण 54 नम्बर श्लोक। दिन पाज रही प्रभु भट्टाचार्य स्थाने चलिवार लागी आज्ञा मागिला यापने। पाँच दिन स्वामी भट्टाचार्य गृह थेके चैतन्य महाप्रभु दक्षिण भारत अभिमुखे यात्रा करवार जन तार अनुमति चाहिलें। प्रभुर आग्रह भट्टाचार्य सम्मत होइला। प्रभु तारे लइया जगन्नाथ मंदिरे गेला। महाप्रभु जखन दक्षिण भारते जावार जन खूब ऐकान्तिक तखन स्वामी भट्टाचार्य सम्मत हलेन आर चैतन्य महाप्रभु जगन्नाथ मंदिरे गेलेन स्वामी भट्टाचार्य के निये। दर्शन करी ठाकुर पास आज्ञा मागिला। पुजारी प्रभुरे माला प्रसाद आनी दिला। महाप्रभु दक्षिण भारते जावार जन्य आज्ञा प्रार्थना करलें जगन्नाथेर काछे आर पुजारी एसे माला प्रसाद महाप्रभु के दिलें। आज्ञा माला पाइया हर्षे नमस्कार करी आनंदे दक्षिण देशे चले गौर हरि। जगन्नाथेर प्रसादी माला पेलें आर से आज्ञा पाइए महाप्रभु खूब आनंद सहकारे दक्षिण भारते यात्रा शुरू करलें। हरे कृष्ण। भट्टाचार्य संगे आर जत निज गण जगन्नाथ मन प्रदक्षिण करी करी लागमन। स्वामी भट्टाचार्य तार अन्य समस्त अंतरंग पार्षद सह चैतन्य महाप्रभु जगन्नाथ देव के प्रदक्षिण करे यात्रा शुरू करलें। महाप्रभु संगे संगे जेते लागलें। समुद्र तीरे आलालनाद पथे समुद्र तीरे तीरे आलालनाद पथे सार्वभौम कहिलें आचार्य गोपीनाथे। समुद्र तीरे धरे आलालनाथेर पथे जेते जेते सार्वभौम भट्टाचार्य गोपीनाथ आचार्य के बोलें कि बोलें चारि कौपिन बहिरे बास राखी आछि घरे ताहा प्रसाद अन्न लइया आइस विप्र द्वारे। आमि चारखाना कौपिन बहिरे बास रेखेछि आर जगन्नाथ देवेर किछु प्रसाद रयेछे तुमि कोनो ब्राह्मण के संगे निये सेगुलो निये आसो। गोपीनाथ आचार्य के बोलें स्वामी भट्टाचार्य। तबे सार्वभौम कहे प्रभुर चरणे अवश्य पालिबे प्रभु मोर निवेदने। तखन सार्वभौम भट्टाचार्य महाप्रभु तो दक्षिण भारते जाच्छेन तखन स्वामी भट्टाचार्य महाप्रभु के एकटा कथा बोलले कि कथा रामानंद राय आछे गोदावरी तीरे अधिकारी होयन्ते हो विद्यानगरे। हे प्रभु आपनार चरणे आमार एकटु अनुरोध आमी आशा करि आपनी अवश्य पालन करबेन। गोदावरी तीरे विद्यानगरे रामानंद राय नामक एकजन उच्चपदस्थ राजकर्मचारी आछेन। रामानंद रायेर संगे महाप्रभु जाते मिलित हय तार जन्य महाप्रभुके अनुरोध करलेन। शूद्र विषय ज्ञाने उपेक्षा ना करिबे आमार वचने तारे अवश्य मिलिबे। ए रामानंद के शूद्र मने करे विषयी मने करे महाप्रभु आपनी अवज्ञा करबेन ना आमार अनुरोध आपनी अवश्य तार संगे मिलित हबेन। एखाने वर्णाश्रम प्रभुपाद लिखछेन वर्णाश्रमेर धर्मे शूद्र होच्छे चतुर्थ वर्ण एकदम नीचू वर्ण।
বা কায়স্থ। রামানন্দ রায় ছিলেন উৎকল দেশীয় করণ জাতি, যা বাংলাদেশের কায়স্থদের পর্যায়ভুক্ত। এই শ্রেণীকে উত্তর ভারতে শূদ্র বলে গণনা করা হয়। কথিত আছে যে বাঙালি কায়স্থরা উত্তর ভারত থেকে বঙ্গভূমিতে আগত, তারা ব্রাহ্মণদের সেবায় নিযুক্ত ছিলেন, পরবর্তীকালে তারা বাংলাদেশে কায়স্থে পরিণত হন। এখন বহু সংকর বর্ণ কায়স্থ নামে পরিচিত হয়েছে। তা চলে নিচু জাতি ছিলেন, জাতিতে নিচু, কিন্তু কাজে দেখুন কত উন্নত, সেটা আমরা পরে প্রমাণ পাবো রামানন্দ রায় আর মহাপ্রভুর সঙ্গে যে কত উন্নত কথা আলোচনা হচ্ছে ভক্তি তত্ত্বে, সেটা আমরা পরবর্তী অধ্যায়ে আমরা পাব রায় রামানন্দ সংবাদে। তাই সারমেয় ভট্টাচার্য মহাপ্রভুকে অনুরোধ করলেন যে আপনি দয়া করে সেই রামানন্দ রায়ের সঙ্গে আপনি মিলিত হবেন, তাকে শূদ্র মনে করে, বিষয়ী মনে করে তাকে উপেক্ষা করবেন না। তোমার সঙ্গের যজ্ঞ তেহ একজন, পৃথিবীতে রসিক ভক্ত নাহি তার সমান। তোমার সঙ্গের যজ্ঞ একমাত্র বিশেষ যজ্ঞ হে প্রভু, আপনার সঙ্গের যজ্ঞ একজনই এবং পৃথিবীতে একজন এই রকমই রসিক ভক্ত আছে, আপনি তার সঙ্গে মিলিত হলেই আপনি বুঝতে পারবেন, যেটা উন্নত রসের কথা যেখানে আলোচনা হয়েছে। পাণ্ডিত্য আর ভক্তির দোহের তেহ সীমা, সম্বাসিলে জানিবে তুমি তাহার মহিমা। তার ভিতরে দুই বস্তুর সমান নয় আছে, এক হচ্ছে পাণ্ডিত্য আছে আর ভক্তি আছে, দুইয়ের সমন্বয়। তিনি হচ্ছেন সবচাইতে বড় পণ্ডিত এবং তার ভগবত ভক্তি নিঃসন্দেহে সর্বোত্তম, তার সঙ্গে আলোচনা জানতে পারবে। দেখুন জাতিতে হয় কায়স্থ বা শূদ্র, রাজকর্মচারী রাজকাজে নিযুক্ত আছে, অথচ বলছে পাণ্ডিত্যে সর্বোত্তম, ভক্তিতেও তিনি সর্বোত্তম। এ থেকে কি বোঝা যায়? যেই ভজে সেই বড় অভক্ত হিংসার, কৃষ্ণ ভজনে নাই জাতি কুলাদি বিচার। কৃষ্ণ ভজনে কোনো জাত কুলের বিচার নেই, যে ভজন করে সেই বড়, হতে পারে গৃহস্থ, হতে পারে যে কোনো নিচ কুলোদ্ভূত, হতে পারে মাতাজি, হতে পারে যে কেউ, কিন্তু যে কেউ হলেও যদি সে কৃষ্ণ ভক্তি ঠিকভাবে যাজন করবে, সেই হবে প্রণম্য, সেই হবে মহাপ্রভুর সঙ্গলাভের যোগ্য। তাই সারমেয় ভট্টাচার্য, আগে উনি মায়াবাদী ছিলেন, ওনাকে রসিক বলে ওনাকে ব্যঙ্গ করতেন, কিন্তু এখন উনি রসতত্ত্ব বুঝতে পেরেছেন, ভক্তি তত্ত্ব উপলব্ধি করতে পেরেছেন সারমেয় ভট্টাচার্য, তাই রামানন্দ রায়ের মাহাত্ম্য তার কাছে উপলব্ধি হচ্ছে যে কত বড় উন্নত ভক্ত। তাই মহাপ্রভুকে অনুরোধ করছেন, প্রভু আপনি দক্ষিণে যাচ্ছেন, অবশ্যই এই পরম ভক্ত পরম পণ্ডিত তার সঙ্গে আপনি দয়া করে একবার মিলিত হবেন। অলৌকিক বাক্য চেষ্টা তার না বুঝিয়া, পরিহাস করিয়াছি তারে বৈষ্ণব বলিয়া। সারমেয় ভট্টাচার্য নিজে বলছেন যে আমি তার যে অলৌকিক কথা, তার যে চেষ্টা, তার যে ভাব, এ আমি এ বুঝতে পারিনি, তাকে আমি পরিহাস করেছি ভক্ত মনে করে, কারণ আমি ছিলাম মায়াবাদী। তাই যারা ভক্ত নয় তারা ভক্তের মর্ম বুঝতে পারে না, ভক্তের আচার ব্যবহার বুঝতে পারে না। বৈষ্ণব চিনিতে নারে দেবের সকতি, মুই কোন সার হই শিশু অল্পমতি। বৈষ্ণবকে চিনা অত সহজ নয়। আচার্যরা গান গাইছেন যে দেবতারা পর্যন্ত বৈষ্ণবের
বুঝতে পারে না। বৈষ্ণবের ক্রিয়া মুদ্রা বিজ্ঞেও না বুঝায়। জাগতিক হিসাবে বড় পণ্ডিত হতে পারে, জ্ঞানী হতে পারে, কিন্তু বৈষ্ণবের ক্রিয়া মুদ্রা তারা বুঝতে পারবে না। তোমার প্রসাদে এবে জানিনু তার তত্ত্ব, সম্বাসিলে জানিবে তার যেমন মহাত্ম। এখন হে প্রভু, স্বামী ভট্টাচার্য বলছে, হে প্রভু, এখন আমি বুঝতে পারছি আপনার কৃপায় আমি তার মাহাত্ম্য বুঝতে পেরেছি। তো ভগবানের কৃপা হলে বৈষ্ণবকে বোঝা যাবে, তাই মহাপ্রভুর কৃপা হয়েছে তাই বৈষ্ণবকে উপলব্ধি করতে পারছেন। অঙ্গীকার করি প্রভু তাহার বচন, তারে বিদায় দিতে কইল আলিঙ্গন। স্বামী ভট্টাচার্যের অনুরোধ স্বীকার করে মহাপ্রভু তাকে আলিঙ্গন করে তাকে বিদায় দিলেন। ঘরে কৃষ্ণ ভোজি মরে করিও আশীর্বাদে, নীলা চলে আসি যেন তোমার প্রসাদে। ঘরে কৃষ্ণ ভজন কর, আর ঘর ভজন করে আমাকে আশীর্বাদ করো যাতে আমি দক্ষিণ ভারত ঠিকভাবে ভ্রমণ করে আসতে পারি। মহাপ্রভু বলছেন ঘরে কৃষ্ণ ভজন করো আর আমাকে। ঠিক এইরকমই কথা যখন শান্তিপুর থেকে যাচ্ছিলেন তখনও বলছিলেন, আদেশ করে তখন উপদেশ দিয়েছেন সবাই ঘরে যে কৃষ্ণ ভজন করো। এত বলে মহাপ্রভু করিলা গমন, মূর্ছিত হইয়া তাহা পড়িলা সার্বভৌম। আজ কি রামানন্দ রায়ের তিরোভাব তিথি? সৌরভ উনি লিখছেন, ভালো দিন রামানন্দ। এত বলে মহাপ্রভু করিলা গমন, মূর্ছিত হইয়া তাহা পড়িলা সার্বভৌম। মহাপ্রভু স্বামী ভট্টাচার্যকে রেখে চলে গেলেন, আর তাই দেখে স্বামী ভট্টাচার্য মহাপ্রভুর বিরহে একদম কাতর হয়ে পড়ে গেলেন। তারে উপেক্ষিয়া কইল শীঘ্র গমন, কে বুঝিতে পারে মহাপ্রভুর চিত্ত মন। স্বামী ভট্টাচার্য একদম মূর্ছিত হয়ে পড়লেন মহাপ্রভুর বিরহে, সেদিকে আর খেয়াল না করে মহাপ্রভু একদম রওনা দিলেন। এ হচ্ছে মহানুভব, যারা মহান ব্যক্তি তাদের স্বভাব কেমন? মহানুভাব, মহানুভাবের চিত্তের স্বভাব এই হয়, পুষ্প সমকমল কঠিন বজ্রময়। মহানুভাব ব্যক্তির চিত্তের স্বভাব এই রকম, তিনি কুসুমের মতন কমল এবং বজ্রের মতন কঠিন। বজ্রাদপি কঠোরানি মৃদু, মৃদুনি কুসুমাদপি লোকোত্তরানাং চেতাংসি কনু বিজ্ঞাতুমীশ্বরম। অলৌকিক পুরুষদের চিত্ত বজ্রের থেকেও কঠোর, আবার কুসুমের থেকেও কমল, তাদের অন্তকরণ বোঝা কার পক্ষে সম্ভব? যারা মহান ব্যক্তি তাদের বজ্রের মতন, যখন দরকার হবে বজ্রের মতন কঠিন হবে, আর যখন আবার কুসুমের থেকে নরম হয়ে যাবে। নিত্যানন্দ প্রভু ভট্টাচার্যে উঠাইল, তার লোক সঙ্গে তারে ঘরে পাঠাইল। মহাপ্রভু তো দক্ষিণ ভারত দিকে রওনা দিলেন, আর স্বামী ভট্টাচার্য মহাপ্রভুর বিরহে একদম মূর্ছিত হয়ে পড়লেন। মনে আছে মহাপ্রভু বলেছিলেন যে আমার মাথায় যদি বজ্র পড়ে, আমার পুত্র যদি মারা যায়, তাও আমি সহ্য করতে পারি। হে প্রভু, আপনার বিরহে আমি কেমন সহ্য করব? আপনি কেন যাবেন? আপনি আরও কয়েকদিন থাকুন আমার ঘরে, আর কয়েকদিন থাকুন,
এইসব লোক দেখানোর জন্য নয়, কেউ হয়তো মুখে বলে অন্তরে সেটা নয়, কিন্তু এসব ভক্তদের সরল ভাব, অর্থাৎ ভিতর যেমন বাইরেও তেমন। সেখানে বিরহ, মহাপ্রভুর বিরহে স্বামী ভট্টাচার্য একেবার মূর্ছিত হয়ে পড়েছেন। যে আনিল প্রেম ধন করুণা প্রচুর, হেন প্রভু কোথা গেলা আচার্য ঠাকুর, কাহা মর স্বরূপ রূপ কাহা কবিরাজ, এককালে কোথা গেলা গোরা নটরাজ, পাষাণে কুটিব মাথা অনলে পশিব, গৌরাঙ্গ গো নের নিধি কোথা গেলে পাব, সেসব সঙ্গীর সঙ্গে যে কইল বিলাস, সে সঙ্গ না পাইয়া কান্দে নরতম দাস। আসলে নরোত্তম দাস ঠাকুর বৈষ্ণবদের বিরহে, তাই এখানেও স্বামী ভট্টাচার্য একদম মূর্ছিত হয়ে পড়লেন। আর নিত্যানন্দ প্রভু স্বামী ভট্টাচার্যকে উঠিয়ে নিয়ে তাদের লোকজন দিয়ে ওনাকে ঘরে পাঠালেন। এই বিরহ, ভক্তগণ শীঘ্র আসি লইল প্রভুর সাদ, বজ্র বস্ত্র প্রসাদ লইয়া তবে আইল গোপীনাথ। ভক্তরা মহাপ্রভু সঙ্গ নিলেন, আর গোপীনাথ আসলেন প্রসাদ কপিন বস্ত্র নিয়ে আসলেন। সবার সঙ্গে প্রভু তবে আলালনাথ আইলা, নমস্কার করি তারে বহুস্তুতি কইলা। জগন্নাথ পুরী থেকে মহাপ্রভু দক্ষিণ ভারতে যাওয়ার সময় প্রথমে তিনি আলালনাথে এলেন, সেখানে ভগবানকে প্রণতি নিবেদন করে তার বিবিধ প্রকার স্তব স্তুতি করলেন। নম ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নম নম, প্রেমাবেশে নিত্য গীত কইল কতক্ষণ, দেখিতে আইলা তাহা বৈশে যতজন। মহাপ্রভু সেই আলালনাথের সামনে, যিনি হচ্ছে সাক্ষাৎ ভগবান বিষ্ণু রূপে, হ্যাঁ বৈষ্ণব মহারাজ বলছেন আলালনাথ হচ্ছেন ওই বিষ্ণু, আসলে কৃষ্ণ বিষ্ণুরূপ ধারণ করেছিলেন বৃন্দাবনে, যখন কি বলে ব্রজগোপীরাদের ত্যাগ করে কৃষ্ণ রাধারানীকে নিয়ে তিনি চলে গেলেন, তখন রাধারানী বললেন আমাকে, আমি আর কৃষ্ণ সেখান থেকে অদৃশ্য হয়ে গেছেন, গোপীরা কৃষ্ণকে খুঁজছেন, রাধারানী খুঁজছেন। তখন কৃষ্ণ গোবর্ধনে তিনি শঙ্খচক্র গদাপদ্মধারী বিষ্ণুরূপ ধারণ করে সেখানে দাঁড়িয়েছিলেন। গোপীরা যে বললেন হে বিষ্ণু আপনি কি বলতে পারেন আমার কৃষ্ণ কোথায়, বললেন না বিষ্ণুরূপধারী কৃষ্ণ বললেন না আমি জানি না কৃষ্ণ কোথায়। গোপীরা তখন অন্যত্র চলে গেলেন, কিন্তু রাধারানী যখন এসেছিলেন এই শঙ্খচক্র গদাপদ্মধারী যে কপটবেশধারী যে ভগবান কৃষ্ণ আসলে বিষ্ণুরূপ ধারণ করেছেন রাধারানীর প্রেমে, আর এই ছল চাতুরী কৃষ্ণ ধরে রাখতে পারলেন না, আবার কৃষ্ণরূপ হয়ে গেলেন।
তখন রাধারানী ডাকছে, এই গোপীগণ আসো আসো, কৃষ্ণকে পেয়েছি। গোপীরা বলছে, না না ওখানে যাব না, ওখানে বিষ্ণু। কৃষ্ণ বিষ্ণু এক হলেও গোপীরা শুধু কৃষ্ণকেই চায়। তাই এই চতুর্ভুজধারী বিষ্ণু হচ্ছেন আলালনাথে, আর সেখানে ভগবান কৃষ্ণই চতুর্ভুজ ধারণ করেছিলেন, সেই রূপটাই বলছেন। প্রেমাবেশে নিত্য গীত কইল কতক্ষণ, দেখিতে আইলা তাহা চৌদিকেতে সব লোক বলে হরি হরি। প্রেমাবেশে মধ্যে নিত্য করে গৌর হরি, কাঞ্চন সদৃশ দেহ অরুণ বসন, পুলকাশ্রু কম্পসে তাহাতে ভূষণ। মহাপ্রভুকে দেখতে কেমন তপ্ত কাঞ্চন, চৈতন্য মহাপ্রভু দেহ তপ্ত কাঞ্চনের মতন, তার পরনে অরুণ রঙের রঞ্জিত বসন, তার সেই অপূর্ব সুন্দর রূপকে অলঙ্কৃত করেছিল পুলক অশ্রু কম্পসে দাদি ভগবত প্রেমের সাত্বিক বিকার। দেখিয়া লোকের মনে হইল চমৎকার, যত লোক আইসে কেহ নাহি যায় ঘর। যত লোক আসছে কেউ আর ঘরে যাচ্ছে না, আলালনাথে মহাপ্রভুকে দেখতে পেয়ে সারা এলাকাবাসী আশেপাশে যত লোকজন ছিল সব ছুটে এসেছে, আর মহাপ্রভু দিব্য রূপ দর্শন করে কেউ আর ঘরে যাচ্ছে না। অরূপ নয়ন হেরে কেহ নাহি ঘরে ফেরে, ভক্তিবিনোদ ঠাকুর গাইছেন। অরূপ নয়ন হেরে কেহ নাহি ঘরে ফেরে, সংসারের গৃহীর যে গো হয় সর্বনাশ, ঘটিবে বিপদ ভারী যেও না কো হে সংসারী। কেশী তীর্থ ঘাটের স বৃন্দাবনে, কেশী তীর্থ ঘাটের সকাশ, বৃন্দাবনে কেশী তীর্থ ঘাটের সকাশ দিও না, তবে মোর কথা রাখো। যেও না কো যেও না কো বৃন্দাবনে কেশী তীর্থ ঘাটের সকাশ, তাই বলছে সেখানে গেলে আর ফেরত আসা যাবে না। দেখিয়া লোকের মনে হইল চমৎকার, যত লোক আইসে কেহ নাহি যায় ঘর। নিশ্চয় আপনারা যদি কেউ গৌরাঙ্গের রূপ দর্শন করতেন, কেউ ঘরে ফিরে যেতেন না। কেহ নাচে কেহ গায় শ্রীকৃষ্ণ গোপাল, প্রেমেতে ভাসি লোক লোক স্ত্রী বৃদ্ধ আবাল। কেহ নাচছে কেউ গান গাইছে শ্রীকৃষ্ণ গোপাল বলছে, আর প্রেমেতে লোক সব ভেসে গেল, কারা কারা ভাসলো, স্ত্রী বৃদ্ধ আবাল, যারা আবাল বৃদ্ধ বনিতা সবাই কৃষ্ণ প্রেমে হাবুডুবু খেতে লাগলো মহাপ্রভুর সঙ্গ প্রভাবে। দেখি নিত্যানন্দ প্রভু কহে ভক্ত গরে, এই রূপে নিত্য আগে হবে গ্রামে গ্রামে। তখন নিত্যানন্দ প্রভু এক ভবিষ্যৎবাণী করলেন, কি ভবিষ্যৎবাণী, সুন্দর ভবিষ্যৎবাণী। শ্রী চৈতন্য মহাপ্রভু এই নিত্য কীর্ত গীত দর্শন করে নিত্যানন্দ প্রভু ভবিষ্যৎবাণী করলেন যে ভবিষ্যতে প্রতিটি গ্রামে এইভাবে নিত্য কীর্তন হবে। তাই আমরা এখন দেখতে পাই মহাপ্রভুর অহতুকি কৃপায় নগর গ্রাম ও তারিণে গ্রামে গঞ্জে মানুষ এখন কৃষ্ণ প্রেমে মাতোয়ারা হয়েছে। গ্রামে গ্রামে নাম হট্টের মাধ্যমে কিভাবে প্রচার হচ্ছে, ইস্কনের মাধ্যমে সুন্দর কিভাবে প্রচার হচ্ছে, অন্যান্য বিভিন্ন প্রচার ডিপার্টমেন্টের মাধ্যমে প্রচার হচ্ছে, গ্রামে গঞ্জে সর্বত্র প্রচার হচ্ছে। সেখানে গীতা কোর্স আছে, ভক্তিবৃক্ষ আছে, নামহট্ট আছে, সবাই তারা
মহাপ্রভুর কৃপা লাভ করে গ্রামে গঞ্জে তারা কৃষ্ণ প্রেমে মত্ত হয়ে আছে। নিত্যানন্দ প্রভুর ভবিষ্যৎবাণী, মহাপ্রভুর ভবিষ্যৎবাণী ছিল, পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হইবে মোর নাম। আর এখানে নিত্যানন্দ প্রভু এইরকম ভবিষ্যৎবাণী, দেখি নিত্যানন্দ প্রভু কহে ভক্তগণে, এই রূপে নিত্য আগে হবে গ্রামে গ্রামে, সব গ্রামে গ্রামে এইরকম নিত্য গীত হবে। তাৎপর্যে প্রভুপাদ বলছে, নিত্যানন্দ প্রভুর এই ভবিষ্যৎবাণী কেবল ভারতবর্ষ সম্বন্ধে নয়, সারা বিশ্ব সম্বন্ধে এটা করা হয়েছে। তার কৃপার প্রভাবে আস্থা হচ্ছে, আন্তর্জাতিক কৃষ্ণ ভাবামৃত সঙ্ঘ কৃষ্ণ ভক্তরা এখন পৃথিবীর গ্রামে গ্রামে নগরে নগরে গৌরনিতাইয়ের বিগ্রহ নিয়ে নৃত্য করছেন, আর হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করে আকাশ বাতাস মুখরিত করছে। আমরা আশা করি যে এই সমস্ত ভক্তরা যারা চৈতন্য মহাপ্রভুর বাণী প্রচার করছে, তারা অত্যন্ত নিষ্ঠা সহকারে তার পদাঙ্ক অনুসরণ করবে। তারা যদি বিঝে নিষিদ্ধগুলো পালন করে প্রতিদিন ষোলমালা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করে, তাহলে তাদের মহাপ্রভুর বাণী প্রচারের প্রচেষ্টা অবশ্যই সফল হবে। অতিকাল হইল লোক ছাড়িয়া না যায়, তবে নিত্যানন্দ গোসাই সৃজিলয় উপায়। সবাই শুধু আসছে, কেউ আর ফিরে যাচ্ছে না। অনেকক্ষণ হয়ে গেল তবুও লোকেরা যাচ্ছে না, সকলের গুরু নিত্যানন্দ গোসাই একটি উপায় সৃষ্টি করলেন। কিভাবে কি করা যায়, কি করলেন? মধ্যাহ্ন করিতে গেলা প্রভুকে লইয়া, তাহা দেখি লোক আইসে চৌদিকে ধাইয়া। নিত্যানন্দ প্রভু যখন শ্রী চৈতন্য মহাপ্রভুকে নিয়ে মধ্যাহ্ন করতে গেলেন, তখন চারিদিক থেকে সমস্ত লোকেরা ছুটে এলো। মধ্যাহ্ন করিয়া আইলা দেবতা মন্দিরে, নিজ গণ প্রবেশী কপাট দিল বহির দ্বারে। এই আলালনাথে মহাপ্রভুর লীলা হচ্ছে। কি করলেন? স্নান করে তারা মন্দিরে এলেন, এবং নিজ জনদের প্রবেশ করিয়ে নিত্যানন্দ প্রভু বাইরে দ্বার বন্ধ করে দিলেন, ভক্তদের নিয়ে ভিতরে বাইরে দ্বার বন্ধ। প্রভুরে ভিক্ষা করাইল, প্রভুর শেষ প্রসাদ অন্ন সবে বাটি খাইল। গোপীনাথ দুই প্রভুকে ভোজন করালেন, গৌরাঙ্গ মহাপ্রভু এবং নিত্যানন্দ প্রভু। আর তাদের অবশিষ্ট প্রসাদ সমস্ত ভক্তরা পেলেন। আমাদের সৌভাগ্য যদি হতো সেই প্রসাদ পাওয়ার, গৌরনিতাইয়ের উচ্ছিষ্ট প্রসাদ, সেই সময় যারা যারা ভক্তরা ছিল তারা এই প্রসাদ পাওয়ার সুযোগ হলো। তাই অনেক নরোত্তম দাস ঠাকুর আফসোস করে বলছেন, যখন গৌর নিত্যানন্দ অদ্বৈতাদি ভক্ত বৃন্দ নদিয়া নগরে অবতার, তখন না হইল জন্ম এবে দেহে কিবা কর্ম, মিছা মাত্র বহি ফিরিসার। যখন গৌরাঙ্গ মহাপ্রভু নিত্যানন্দ প্রভু তিনি দুই ভাই লীলাবিলাস করছিলেন, বিশেষ করে নবদ্বীপে, তখন কেন আমার জন্ম হলো না? এখন মাত্র এই ভারী জিনিস নিয়ে আমি শুধু ঘুরে বেড়াচ্ছি, তখন যদি একবারের জন্য একটু জন্ম হতো, অর্থাৎ মহাপ্রভুকে দর্শন করে জীবন সার্থক হতো। গৌর যদি হতো মতি গো সখী, গৌর যদি হতো মতি। একজন নাগরী সে গঙ্গায় জল আনতে গিয়ে গৌরের রূপ দর্শন করেছেন, জ্ঞানদাস বলছেন। একজন নাগরী সে জল আনতে যেয়ে গৌরের রূপ দর্শন করে সে ঘরে এসে অন্য সব মহিলাদের বলছেন, দেখো গৌর যদি হতো
মতি গো সখী গৌর যদি হত মতি, আদর করিয়া গলায় পরিতাম শোভা যে হইত অতি। গৌর যদি হত কাল গো সখী, গৌর যদি হত কাল, অঞ্জন করিয়া নয়নে পরিতাম দেখিতাম অতীব ভালো। গৌর যদি হত পাখি গো সখী, গৌর যদি হত পাখি, আদর করিয়া যতন করিয়া পালন করিতাম হৃৎপিঞ্জিরায় রাখি, তাকে ছেড়ে দিতাম না। তে গৌরের রূপ, গৌরের উচ্ছিষ্ট প্রসাদ বাটি শুনি শুনি সব লোক আসি বহির দ্বারে, হরি হরি বলিল কোলাহল করে। গৌরাঙ্গ মহাপ্রভু নিত্যানন্দ প্রভু তো কপাট দিয়ে ভিতরে প্রসাদ পেলেন, অন্য ভক্তরা উচ্ছিষ্ট প্রসাদ পেলেন, মহাপ্রভু নিত্যানন্দ প্রভু অন্য ভক্তরা সব ভিতরে, আর বাইরে দরজা বন্ধ, আর গ্রাম থেকে গ্রামান্তরে লোকেরা ছুটে চলে এসেছে গৌরের রূপ দর্শন করার জন্য, আর দরজা বন্ধ দেখে বাইরে চিৎকার করছে গৌরাঙ্গ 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 বলে চিৎকার করছে, দর্শন চাই দর্শন চাই। শুনি শুনি লোক সব আসি বহির দ্বারে, হরি হরি বলিল কোলাহল করে। হরি বল বলে কোলাহল করছে, ব্যাকুলতা, দর্শন চাই মহাপ্রভু নিত্যানন্দ প্রভুর দর্শন চাই। তবে মহাপ্রভু দ্বার কলাইল মোচন, আনন্দে আসিল পাইল দর্শন। তারা দর্শন পেলেন, মহাপ্রভুর দর্শন পেলেন, জনম সফলতার কৃষ্ণ দর্শন যার। এখানে গৌরাঙ্গের দর্শন পেল, জীবন তাদের ধন্য হয়ে গেল। মধ্যাহ্ন ভোজনের পর চৈতন্য প্রভু দ্বার খুলে খুলে দিতে বললেন, তখন আনন্দে উদ্বেল হয়ে সকলে তার দর্শন করল। এই মতো সন্ধ্যা পর্যন্ত লোক আসে যায়, বৈষ্ণব হইল লোক সবে নাচে গায়। যেই মহাপ্রভুর দর্শন করছে সেই বৈষ্ণব হয়ে যাচ্ছে। এইভাবে সন্ধ্যা পর্যন্ত লোক যাতায়াত করতে লাগলো, তাদের সকলেই বৈষ্ণব ভক্তে পরিণত হয়ে নিত্য গীত করতে করতে লাগলেন। মহাপ্রভুকে দর্শন করেই তারা কৃষ্ণপ্রেমে মাতোয়ারা হতে লাগলো, কেউ আর নাস্তিক থাকলো না, কেউ বিদ্বেষী থাকলো না, সবাই কৃষ্ণ ভক্তে পরিণত হল। এইরূপে সেইঠাই ভক্তগণ সঙ্গে, সেই রাত্রি গুয়াইল কৃষ্ণ কথা রঙ্গে। এইভাবে আলালনাথে আর রাত্রে সারা রাত ধরে কৃষ্ণ কথা আলোচনা করে অতিবাহিত করলেন। আমার মতন ব্যক্তিরা তো, অধম ব্যক্তিরা, তাদের সম্পর্কে ভক্তিবিনোদ ঠাকুর বলেছেন যে, মিছে নিদ বসে গেল রে রাতি, দিবস শরীর সাজে, দিন গেল রাত্রি গেল, দিন গেল মিছা কাজে নিশা, নিশা নিদ্রা বসে, নাহি ভাবি মরণ নিকটে আছে বসে, খাই দাই হেরি পরিচিন্তাহীন, নাহি ভাবি এ দেহ ছাড়িব কোনো দিন। দিন গেল মিছা কাছে কাজে নিশা নিদ্রা বসে, বেকার কাজকর্ম করার জন্য, ভূতের কাজের জন্য দিনটা চলে গেল, আর রাত্রে নিদ্রা বসে। কিন্তু এখানে মহাপ্রভু কি করেছেন, সারা রাত ধরে কৃষ্ণ কথা, ভক্তরা একসঙ্গে মিলিত হয়ে কৃষ্ণ কথা, অব্যর্থ কালত্ব সারাদিন কৃষ্ণ নামে মত্ত, সারা রাত কৃষ্ণ নামে মত্ত। মহাপ্রভু যখন নবদ্বীপ লীলা করেছেন, তিনি সংকীর্তন করতেন, প্রথমে মহাপ্রভু নিজের বাড়িতে, তারপরে ভাবলেন যে রাত্রে কেন মিছা যায়, রাত্রে কেন বেকার চলে যাবে, দিনটা তো হরিনামে যাচ্ছে কিন্তু রাতটা কেন বেকার যাবে, চলো রাত্রে কি করা যায়। শ্রীবাস ঠাকুরের অঙ্গনে তখন
কীর্তন শুরু করলে সারা রাত ধরে হরিনাম কীর্তন হতো। এই রূপে সেইঠাই ভক্তগণ সঙ্গে সেই রাত্রি গুয়াইলা কৃষ্ণ কথা রঙ্গে, প্রাতকালে স্নান করি করিলা গমন, ভক্তগণে বিদায় দিলা করি আলিঙ্গন। পরের দিন সকাল বেলায় স্নান করে শ্রী চৈতন্য মহাপ্রভু তার ভক্তদের আলিঙ্গন করে তাদের কাছ থেকে বিদায় দিয়ে দক্ষিণ ভারতে ভ্রমণের যাত্রা শুরু করলেন। গৌরাঙ্গ বলিতে হবে পুলক শরীর, হরি হরি বলিতে নয়নে ববে নীড়। কবে সেই দিন হবে যেদিন গৌরাঙ্গ বলিতে হবে পুলক শরীর, শরীর পুলকিত হবে, গৌরাঙ্গ বলিতে হবে পুলক শরীর, হরি হরি বলিতে নয়নে ববে নীর। প্রাতকালে স্নান করি করিলা গমন, ভক্তগণে বিদায় দিলা করি আলিঙ্গন। মূর্ছিত হইয়া সবে ভূমিতে পড়িলা, তাহা সভা পানে প্রভু ফিরি না চাহিলা। যে সমস্ত ভক্ত আলালাত পর্যন্ত এসলেন তাদেরও এখানে ছেড়ে দিয়ে মহাপ্রভু শুধু কালাকৃষ্ণ দাস তাকে সঙ্গে নিয়ে দক্ষিণ ভারতের দিকে রওনা দিয়ে দিলেন। আর সবাই যত ভক্ত সব মহাপ্রভুর বিরহে মূর্ছিত হয়ে পড়ে থাকলেন। বিচ্ছেদে ব্যাকুল প্রভু চলিলা দুঃখী হইয়া, পাছে কৃষ্ণ দাস যায় জলপাত্র লইয়া। বিচ্ছেদে ব্যাকুল হয়ে দুঃখিত অন্তরে চৈতন্য প্রভু এগিয়ে চললেন, আর তার ভৃত্য কৃষ্ণ দাস জলপাত্র নিয়ে তার পিছনে পিছনে চলতে লাগলেন। ভক্তগণ উপবাসী তাহাই রহিলা, আর দিনে দুঃখী হইয়া নীলা চলে আইলা। মহাপ্রভুর বিরহে ভক্তগণ সব দুঃখিত হলেন, আর পরের দিন আর কি করবে, মহাপ্রভুর অদর্শনে মর্মাহত করতবা তিনি ওনারা সবাই আবার নীলাচলে ফিরে আসলেন। আর কৃষ্ণদাস কবিরা কালাকৃষ্ণদাসকে নিয়ে মহাপ্রভু রওনা দিলেন। আর কিভাবে রওনা দিলেন, মত্ত সিংহের মতন। মত্ত সিংহ প্রায় প্রভু করিলা গমন, প্রেমাবেশে যায় করে নাম সংকীর্তন। প্রেমাবেশে কৃষ্ণ প্রেমে মাতোয়ারার মতন, মত্ত হস্তির মতন তিনি চলতে লাগলেন। আর মত্ত সিংহের মতো মহাপ্রভু চলতে লাগলেন, ভগবত প্রেমে আবিষ্ট হয়ে নাম সংকীর্তন করতে লাগলেন। কি নাম গাইতে লাগলেন, কৃষ্ণ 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 হে কৃষ্ণ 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 হে কৃষ্ণ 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 রক্ষমাম, কৃষ্ণ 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 পাহিমাম, রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রক্ষমাম, কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব পাহিমাম। মহাপ্রভু এই গান গাইতে গাইতে এগিয়ে চলে যেতে লাগলেন। এই শ্লোক পড়ি পথে চলিলা গৌর হরি, লোক দেখি পথে কহে বলো হরি হরি। যে সমস্ত মহাপ্রভু উচ্চেশ্বরে এই কীর্তন করতে করতে যাচ্ছেন, আর মহাপ্রভুর যাওয়ার সময় যারা রাস্তার পাশে এসে মহাপ্রভুকে দেখার জন্য আকুল হয়ে দাঁড়িয়ে থাকতেন, আর মহাপ্রভু তাদেরকে বলতেন বলো হরি বল, হরি বল, হরি কৃষ্ণ বলতেন, বলো হরি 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 বলো। এই শ্লোক আবৃত্তি করতে করতে গৌর হরি পথ চলতে লাগলেন। পথে কাউকে দেখলেই বলেন হরি হরি বলো। সেই লোক প্রেমে মত্ত হইয়া বলে হরি কৃষ্ণ, প্রভুর পাছে সঙ্গে যায় দর্শনে সতৃষ্ণ। একবার মহাপ্রভুকে দর্শন পেলে কেউ আর ছাড়তে না, পিছনে পিছনে আবার এগিয়ে যাচ্ছেন তারা দর্শন, চোখ যেন অপলক নেত্রে মহাপ্রভুর সুধা মাধুরী আস্বাদন করছেন, ব্যাকুল হয়ে
তারা কেউ মহাপ্রভুর সঙ্গ ছাড়তে চাইছে না। সেই লোক তখন প্রেমে মত্ত হয়ে হরে কৃষ্ণ বলতে লাগলেন এবং চৈতন্য মহাপ্রভু দর্শনের জন্য আকুল হয়ে তার পিছনে পিছনে চলতে লাগলেন। কতক্ষণে রহি প্রভু তারে আলিঙ্গিয়া গিয়া বিদায় করিল তারে শক্তি সঞ্চারিয়া। কিছুক্ষণ পর চৈতন্য মহাপ্রভু তাকে আলিঙ্গন করে তার মধ্যে শক্তি সঞ্চয় করে তাকে ঘরে ফিরে যেতে নির্দেশ দিতেন। ভক্তিবিনোদ ঠাকুর তার অমৃত প্রভাব ভাষ্যে বিশ্লেষণ করেছেন, আল্লাদিনী শক্তির সার ভাগ, সম্বিত শক্তির সার ভাগ, দুই একত্রে ভক্তি শক্তি। কৃষ্ণ বা ভক্ত কৃপা করে সেই শক্তি যাকে সঞ্চার করেন তিনি পরম ভক্ত হন। ভগবান অথবা ভক্ত, ভগবানের ভিতরে প্রেম আছে মানে আল্লাদিনী শক্তি আছে, আর সম্বিত শক্তি আছে, জ্ঞান শক্তি আছে, আর ভক্তি শক্তি আছে, ভক্তের ভিতরেও তাই আছে। তাই এই কৃষ্ণ অথবা কাষ্ণ, কৃষ্ণের যারা শুদ্ধ ভক্ত কাউকে যদি কৃপা করেন, কৃষ্ণ বা ভক্ত কৃপা করে সেই শক্তি যাকে সঞ্চারণ করেন, যার প্রতি ভক্ত বা ভগবান কৃপা করবেন তিনি পরম ভক্ত হন। তাই ভক্ত হওয়ার একমাত্র যোগ্যতা হচ্ছে ভগবানের কৃপা অথবা ভক্তের কৃপা। ভগবানকে কোথায় পাব? 5000 বছর আগে এসেছিলেন, চলে গেছেন। 500 বছর আগে এসেছিলেন, তাও চলে গেছেন। পাব কোথায়? কিন্তু ভক্ত পাব। তাই ভক্তের কৃপা দরকার। মহাপ্রভু যাকে কৃপা করতেন তার মধ্যে সেই শক্তি সঞ্চার করে তাকে বৈষ্ণব ধর্ম প্রচারের ভার অর্পণ করতেন। তাই ভক্তের কৃপা যার উপর হয় সে আবার প্রচার করতে পারে। সেই জন নিজ গ্রামে করিয়া গমন, কৃষ্ণ বলি হাসে কান্দে নাচে অনুক্ষণ। অদ্ভুত মহাপ্রভুর কৃপা। মহাপ্রভু হরিনাম করতে করতে চলতে চলতে যাচ্ছেন, যে রাস্তায় মহাপ্রভুকে দেখছেন মহাপ্রভু তাকে বলছেন বলো হরিবল, সে হরিবল বলছে, মহাপ্রভুর পিছনে পিছনে সেও ছুটছে। কিছুক্ষণ পরে মহাপ্রভু তাকে ধরে আলিঙ্গন করছেন, তার ভিতরে কৃপা সঞ্চার হচ্ছে, আর সে কৃষ্ণপ্রেমে মাতোয়ারা হচ্ছে। আর সে যখন গ্রামে ফিরে যাচ্ছে তখন সে কি করছে? সেই ব্যক্তি তখন গ্রামে ফিরে গিয়ে সর্বক্ষণ কৃষ্ণ কীর্তন করে কখনো হাসতেন, কখনো কাঁদতেন, কখনো নৃত্য করতেন। যে মহাপ্রভুর আলিঙ্গন পেয়ে গেছে সে কৃষ্ণ প্রেম লাভ করেছে, আর সে গ্রামে গিয়েই সেই রকম নৃত্য কৃত্য করছেন, প্রেমে গড়াগড়ি যাচ্ছে, পুরো কৃষ্ণ প্রেমে মাতোয়ারা, অষ্টসাত্ত্বিক বিকার। আর সে আবার গ্রামে সেই কৃষ্ণ প্রেম পেয়ে যে গ্রামে গিয়ে কৃষ্ণ প্রেমে মত্ত হয়ে নাচছে গাইছে, আর সে আবার কি করছে? যাকে দেখতে পাচ্ছে তাকেও বলছে কহো কৃষ্ণ নাম, আর সেও তার প্রভাবে ও গ্রামবাসীরা তারাও কৃষ্ণ ভক্ত হয়ে যাচ্ছে। যারে দেখে তারে কহে কহো কৃষ্ণ নাম, এই মতো বৈষ্ণব কইল সব নিজ গ্রাম। মহাপ্রভু রাস্তায় মহাপ্রভু কৃপা পেয়ে সে গ্রামের ভিতর ঢুকে সে যখন হরিনাম করছেন কৃষ্ণ প্রেমে মাতোয়ারা, তার কাছে যে আসছে তাকেও কৃষ্ণ নাম দিচ্ছে, সেও কৃষ্ণ প্রেমে মাতোয়ারা হয়ে যাচ্ছে। এইভাবে সবাই বৈষ্ণব হয়ে গেল গ্রামের পর গ্রাম। দক্ষিণ ভারতে এই লীলা মহাপ্রভু করলেন, যে লীলা নবদ্বীপে করেননি, যে শক্তি নবদ্বীপে দেননি সেই শক্তি দিয়েছেন দক্ষিণ ভারতে যাওয়ার সময়। যাকেই তারা দেখতেন তাকেই তারা বলতেন কৃষ্ণ কীর্তন করো। এইভাবে তারা সকলে তাদের নিজেদের গ্রামের সমস্ত অধিবাসীদের বৈষ্ণবে পরিণত করতেন। চৈতন্য মহাপ্রভুর কৃপার প্রভাবে, তার ভক্ত গুরুদেবের কৃপার প্রভাবে কেবল শক্তাবিষ্ট প্রচারক হওয়া যায়। গৌরাঙ্গের কৃপায়, গুরুর কৃপায় শক্তিতে আবিষ্ট হয়ে প্রচারক হওয়া যায়। সকলেই হরে কৃষ্ণ মহাভারত কীর্তন করতে অনুরোধ করা উচিত। এমন
এমনকি কিভাবে ভগবানের শুদ্ধ ভক্ত হয় তা তারা তাদের দেখিয়ে তাদের বৈষ্ণবে পরিণত করতে হয়। গ্রামান্তর হইতে দেখিতে আইল যতজন, তার দর্শন কৃপায় হয় তার সম। এই গ্রাম দিয়ে মহাপ্রভু যাচ্ছে, মহাপ্রভু যে ভক্তকে আলিঙ্গন করেছেন, কৃপা করেছেন, সে গ্রামের ভিতর ঢুকে গ্রামবাসীরা কৃষ্ণ ভক্ত হয়ে গেল। তখন এই ভক্তদের দেখার জন্য পাশের গ্রাম থেকে তারা আসছে, তারাও এই ভক্তদের দেখে পাশের গ্রাম তারাও ভক্ত হয়ে যাচ্ছে। গ্রামান্তর থেকে যারা শক্তাবিষ্ট প্রচারককে দর্শন করতে আসতেন তারাও তার দর্শনের কৃপায়। সেই যাই গ্রামের লোক বৈষ্ণব করাই, অন্য গ্রামই আসি তারে দেখি বৈষ্ণব হয়। অন্য গ্রাম থেকে সেই গ্রামে এসে সে বৈষ্ণব হয়ে গেল, সে তখন তার গ্রামে প্রবেশ করলো, তাকে যত গ্রামবাসীরা দেখে তারা বৈষ্ণব হয়ে গেল, পাশের গ্রাম থেকে তারা আবার আসলো, এইরকম করে পুরো। তারা যখন তাদের গ্রামের ভিতর ফিরে যেতেন তখন তারা সেই গ্রামের অধিবাসীদের ভগবত ভক্ত বৈষ্ণবে পরিণত করতেন, আর অন্য গ্রামের লোকেরা যখন তাদের দেখতে আসতেন তখন তারাও বৈষ্ণবে পরিণত হতেন। কি অদ্ভুত লীলা! সেই যায় আর গ্রামে করে উপদেশ, এই মতো বৈষ্ণব হইল সব দক্ষিণ দেশ। এইভাবে যখন তারা গ্রামে গ্রামে গিয়ে কৃষ্ণ কথা উপদেশ করতেন তখন সমস্ত দক্ষিণ ভারতের অধিবাসীরা বৈষ্ণব হয়ে গেলেন। মহাপ্রভুর শক্তি পাওয়ার, যেমন করোনা, কারো যদি করোনা হয়েছে সে যদি কাউকে টাচ করে দেবে তার করোনা হবে, সে যদি অন্য কাউকে টাচ করে দেবে তার করোনা হবে, সে যদি হাটে সবাইকে টাচ করে দেবে সবারই করোনা হয়ে যাবে। এ করোনা কথাটা এসেছে মহাপ্রভুর করোনা থেকে। মহাপ্রভু এই করোনা দিয়েছেন 500 বছরে, কিন্তু এই যে করোনার ফলে মানুষ মৃত্যুবরণ করে তা নয়, যে করোনার দ্বারা জগৎ জীব উদ্ধার হয় সেই করোনা দান করেছেন। হ্যাঁ, অনর্পিত চরিং চিরাত করুণায় অবতীর্ণ কলৌ, সমর্পয়িতমুজ্জ্বল রসংস ভক্তি শ্রিয় হরিপুরট সুন্দর দূতি কদম্ব সন্দীপুত সদা হৃদয় কন্দরে স্ফুরতব শচীনন্দন। এই শচীনন্দন সবার হৃদয় কন্দরে স্ফূর্তি হোক, যা অনর্পিত কোনো যুগে অর্পিত হয়নি সেই অনর্পিত বস্তু যিনি দান করার জন্য এসেছেন। করুণায় অবতীর্ণ কলৌ, উন্নত উজ্জ্বল কৃষ্ণ প্রেম গৌরাঙ্গ মহাপ্রভু দিয়েছেন করুণা, আসল করুণা। আর সেই করুণা পেলে জাগতিক করুণা, ভাইরাসের ভয় থাকবে না। সেই জন্য এই জগতের তো এইরকম করুণা, তো করোনারূপ ভাইরাস, অমুক ভাইরাস, তমুক ভাইরাস, ইঁদুর থেকে এসছে ভাইরাস, মুরগি থেকে এসছে ভাইরাস, এই থেকে কত ভাইরাস একটা আসবে আর একটা আসবে, কিন্তু নিজেকে মহাপ্রভুর করোনার ভাইরাসে নিজেকে যুক্ত করতে হবে। আর সেইটাই মহাপ্রভু দক্ষিণ ভারতে যাওয়ার সময় একজনকে বৈষ্ণব করলেন, সে গ্রামে গেল তার বৈষ্ণব হলো, অন্য গ্রাম থেকে সে তারা বৈষ্ণব হলো, আর পাশের গ্রামের লোক তারা বৈষ্ণব হয়ে গেল। এইভাবে গ্রামের পর গ্রাম করে সারা দক্ষিণ ভারত পুরো মহাপ্রভুর করুণায় প্লাবিত করে দিয়েছিলেন, কৃষ্ণ প্রেমের করুণা। এই মতো পথে যাইতে শত শত জন বৈষ্ণব করেন তারে কলি আলিঙ্গন। এইভাবে রাস্তায় যেতে যেতে মহাপ্রভু শত শত জনকে আলিঙ্গন করতেন আর করুণার দিয়ে দিতেন, করুণা দিতেন, প্রেম প্রেম দিয়ে দিতেন। এইভাবে পথে যেতে যেতে চৈতন্য মহাপ্রভু শত শত মানুষকে আলিঙ্গন করে বৈষ্ণবে পরিণত করেছিলেন। যেই গ্রামে রহি ভিক্ষা করে যার ঘরে, সেই গ্রামের যত লোক আইসে দেখিবারে। যে গ্রামে তিনি বসতেন
যে গ্রামে প্রসাদ পেতেন সেই গ্রামবাসীরা মহাপ্রভুকে দর্শন করতে আসতেন, তাদের কি হতো? প্রভুর কৃপায় হয় মহাভাগবত, সেই সব আচার্য হইয়া তারিল জগৎ। আর যারা মহাপ্রভুকে দর্শন করলো চৈতন্য মহাপ্রভুর কৃপায়, তারা সকলে মহাভাগবতে পরিণত হয়ে গেলেন। পরে তারা সকলে আচার্য হয়ে সমস্ত জগৎ উদ্ধার করলেন। এই মতো কইলা যাবৎ গেলা সেতু বন্ধে, সর্বদেব বৈষ্ণব হইল প্রভুর সম্বন্ধে। এই মতো সেতু বন্ধ হয়ে পর্যন্ত সমস্ত দেব বৈষ্ণবে পরিণত হয়ে গেল মহাপ্রভুর কৃপায়। কবিরাজ গোস্বামী বলছেন, নবদ্বীপে মহাপ্রভু যে লীলা করেননি সেই লীলা করেছেন দক্ষিণে। যে কৃপা তিনি নবদ্বীপে করেননি সেই কৃপা করেছেন দক্ষিণে যাওয়ার পথে। নবদ্বীপে যেই শক্তি না কইলা প্রকাশে, সেই শক্তি প্রকাশই নিস্তারিল দক্ষিণ দেশে। যে শক্তি চৈতন্য মহাপ্রভু নবদ্বীপে প্রকাশ করেননি সেই শক্তি প্রকাশ করে তিনি সমগ্র দক্ষিণ ভারত উদ্ধার করেছিলেন। নবদ্বীপের থেকে বেশি কৃপা। প্রভুকে যে ভজে তারে তার কৃপা হয়, সেই সেই এসব লীলা সত্য করি লয়। এসব কথা কে সত্য বলে বুঝতে পারবে? যারা মহাপ্রভুর ভজনা করে, মহাপ্রভুকে যারা ভালোবাসে, মহাপ্রভুর এই অদ্ভুত লীলা তারা সত্য বলে মনে করবে। অভক্ত উষ্ঠ নাহি প্রবেশ, উট কাটা ঘাস খায়, ভালো জিনিসে তার মতি নেই। চৈতন্য মহাপ্রভু যিনি মহাপ্রভুকে যিনি ভজনা করেন তার প্রতি মহাপ্রভুর কৃপা হয়, তিনি মহাপ্রভুর এই সমস্ত লীলাকে সত্য বলে মনে করেন সাক্ষাৎ। কোনো যুক্তি নেই, তর্ক নেই, কোনো সত্য। ওইছে প্রভু শচী গড়ে কৃপা কইল অবতরে, যেহে ইহা করয়ে শ্রবণ, গৌর হরি দয়াময় কৃপায় হয় সদয়, সেই পায় তাহার চরণ। পাইয়া মানুষ জন্ম যে না শোনে গৌর গুণ, হেন জন্ম তার ব্যর্থ হইল। পাইয়া অমৃত ধুনি পিয়ে বিষ গর্থ পানি, জন্মি আসে কেন নাহি মইল। তার কেন মৃত্যু হলো না যে গৌরের রসে মত্ত হলো না? তাই বলছেন, এই লীলায় যার বিশ্বাস হয় না তার এই লোক ওই লোক সব নাশপ্রাপ্ত হয়। অলৌকিক লীলায় যার না হয় অবিশ্বাস, ইহলোক পরলোক তার হয় নাশ। মহাপ্রভুর অলৌকিক লীলায় যার বিশ্বাস হয় না তার ইহলোক পরলোক উভয় বিনষ্ট হয়। দর্পণে অন্ধে কিবা কাজে, একটা অন্ধ ব্যক্তি তার জন্য সুন্দর একটা আয়না দিলে দেয়া হলো, কিছু লাভ আছে তার? দর্পণে অন্ধে কিবা কাজে, অন্ধ ব্যক্তিকে একটা আয়না দিয়ে কোনো লাভ আছে? সে বুঝতে দেখতে পারবে না, চোখই তো নেই। তা আসলে এই বিশ্বাস যার নেই সে তো মহাপ্রভুর, সে কি তার এই লোকও নষ্ট হবে পরলোকও তার নষ্ট হবে? জীবিতে মৃত মইলে দণ্ডে জম, জীবিতে মৃত মানে জীবিত অবস্থায় আছে কিন্তু মৃত ব্যক্তির মতো, আর মরার পরে তো জমদার ডান্ডা মারবেই মারবে যদি মহাপ্রভুর এসব বিশ্বাস না করে। তাই বলছেন,
যে বিশ্বাস করেন তার ইহলোক পরলোক দুই তার না, ইহলোক এ লোকে মরা আর পরের জন্মে তো ডান্ডা খাওয়ার জন্য যমরাজ অপেক্ষা, মানে ডান্ডা তাকে মারবেই মারবে। প্রথমেই কহিল প্রভুর যে রূপে গমন, এই মতো জানি হ যাব দক্ষিণ গমন। কবিরাজ গোস্বামী বলছেন এখানে একটুখানি বলা হচ্ছে, কিন্তু সারা দক্ষিণ ভারতে উনার এইরকমই ভাবে, উনি সব জায়গায় আলিঙ্গন করেছেন, দর্শন দিয়েছেন, কৃপা করেছেন, মহান ভাগবতে পরিণত করেছেন, সারা দক্ষিণ ভারতে তিনি এই লীলাই করেছেন। এভাবে যেতে যেতে তিনি কুর্মক্ষেত্রে চলে আসেন। কুর্মক্ষেত্রে কুর্ম বিপ্রের আমরা আরেকটু যদি টাইম দেন তাহলে আরেকটু বলবো। তাহলে বাসুদেব বিপ্র পর্যন্ত আমরা যেতে পারি, দেখি যদি হয়। এই মতো যাইতে যাইতে গেলা কুর্মস্থানে, কুর্ম দেখি কইল তারে স্তবন প্রণামে। এইভাবে দক্ষিণ ভারতে যেতে যেতে আলালনাথ থেকে দক্ষিণ ভারতের দিকে যেতে প্রথমে তিনি কুর্ম ক্ষেত্রে পৌঁছালেন। সেখানে কুর্ম বিগ্রহ আছে, মন্দির আছে। প্রেমাবেশে প্রেমাবেশে হাসি কান্দে নিত্য গীত কইল, দেখি সর্বলোকের চিত্তে চমৎকার হইল। সেখানে চৈতন্য মহাপ্রভু তার স্বাভাবিক কৃষ্ণপ্রেম আবিষ্ট হয়ে হেসে কেঁদে নিত্য গীত করেছিলেন এবং সন্তরে চমৎকৃত হয়েছিলেন। কুর্মক্ষেত্রে গিয়ে খুব নিত্য গীত করলেন আর সবাই মহাপ্রভুকে দেখে খুবই আনন্দিত হয়েছিলেন। আশ্চর্য শুনিয়া লোক আইল দেখিবারে, প্রভুর রূপ প্রেম দেখি হইল চমৎকারে। সবাই ছুটে ছুটে আসছে মহাপ্রভুকে দেখার জন্য। আর এই সমস্ত আশ্চর্য ঘটনা শুনে লোকেরা তাকে দেখতে এসেছিলেন, তার রূপ ও কৃষ্ণপ্রেম দর্শন করে তারা চমৎকৃত হলেন। অদ্ভুত। দূরেও যদি কেউ খবর পেয়েছে সেও এসেছে ছুটে। তাই দর্শনের খুব লালসা। যেমন অনেক ভক্ত আছেন রাধা মাধবের দর্শন না করে খুব ব্যাকুল হয়ে আছেন, কখন দর্শন পাবো, কখন সবার জন্য মন্দির খুলে দেবে আর রাধা মাধবের শ্রীবিগ্রহ দর্শন হবে। অনেকে মায়াপুরে থেকেও ব্যাকুল হয়ে আছেন, অনেকে দূরে দূরে থেকেও ব্যাকুল হয়ে আছেন রাধা মাধবের দর্শন কবে হবে। নেটে দর্শন করে করে আর মন ভরছে না কবে সাক্ষাৎ দর্শন হবে। তা সবাই তা প্রভুর রূপ প্রেম দেখে চমৎকার হয়ে গেলেন। দর্শনে বৈষ্ণব হইল বলে কৃষ্ণ হরি, প্রেমাবেশে নাচেল কুর্দবাহু করি। যেই মহাপ্রভুকে দর্শন করতে এসেছেন কুর্ম মন্দিরে, সবাই প্রেমে নিত্য কীর্তন গাইছে আর ভক্ত হয়ে গেছে। কৃষ্ণ নাম লোক মুখে শুনি অবিরাম, সেই লোক বৈষ্ণব হইল অন্য সব গ্রাম। গ্রামের পর গ্রাম সব বৈষ্ণব হয়ে যেতে লাগলো মহাপ্রভুর কৃষ্ণ নাম শ্রবণ করে। এই মত পরম্পরায় দেশ বৈষ্ণব হইল, কৃষ্ণ নাম অমৃত বন্যায় দেশ ভাসাইল। এইভাবে পরম্পরা ক্রমে দেশে পরম্পরায় দেশ বৈষ্ণব হইল, কৃষ্ণ প্রেমামৃত বন্যায় দেশ ভেসে ভাসাইল। কতক্ষণে প্রভু যদি বাহ্য প্রকাশিলা, কুর্মের সেবক বহু সম্মান করিলা। নিত্য কীর্তন দর্শন করে তো অন্যরা ভক্ত হয়ে গেল, মহাপ্রভু যখন বাহ্য দশা উনার ফিরে আসলো তখন ওই কুর্ম বিপ্র যিনি কুর্মদেবের পূজারী
তিনি মহাপ্রভুকে দেখতে পেলেন, মহাপ্রভুকে ঘরে নিয়ে গেলেন। কতক্ষণে প্রভু যদি বাহ্য প্রকাশিলা, কুর্মের সেবক বহু সম্মান করিলা, যেই গ্রামে যায় তাহা এই ব্যবহার, একটাই কহিল না কহিব আর বার। কবিরাজ গোস্বামী বলছে সব জায়গায় উনি একই রকম, কোনো বাড়ি যাচ্ছেন সেখানে প্রসাদ সেবা করছেন, সেখানে থাকছেন পরের দিন। আমি এক জায়গায় বলছি প্রত্যেক বাড়ি একই কথা বললে ঠিক হবে না। কুরুম নামে সেই গ্রামে বৈদিক ব্রাহ্মণ, বহু শ্রদ্ধা ভক্তে কইল প্রভুর নিমন্ত্রণ। সেই গ্রামে কুরুম নামে এক বৈদিক ব্রাহ্মণ বাস করতেন, তিনি বহু শ্রদ্ধা ও ভক্তি সহকারে চৈতন্য মহাপ্রভুকে তার গৃহে নিমন্ত্রণ করলেন। কুরুম বিপ্র ঘরে আনি প্রভুর কইল পাদ প্রক্ষালন, সেই জল বংশ সহিত করিল ভজন। এই হচ্ছে বৈদিক কালচার। বৈষ্ণব ঘরে যাবে পদ ধৌত করে, তার পদ হ্যাঁ চরণামৃত সব অংশে কুর্ম বিপ্র সব গ্রহণ করলেন। অনেক প্রকার স্নেহ ভিক্ষা করাইল, গোসাইয়ের শেষান্ন সব অংশে খাইল। গভীর স্নেহে সেই কুর্ম বিপ্র চৈতন্য মহাপ্রভুকে নানা প্রকার খাদ্যদ্রব্য খাওয়ালেন, এবং তারপর পরিবারের সকলের সঙ্গে চৈতন্য মহাপ্রভু অবশিষ্ট প্রসাদ পেলেন। যেই পাদ পদ্ম তোমার ব্রহ্মা ধ্যান করে, সেই পাদ পদ্ম সাক্ষাৎ আইল মোর ঘরে। কুর্ম বিপ্র বলছেন যে পাদ পদ্ম সাক্ষাৎ ব্রহ্মা ধ্যান করে, মুনি ঋষিরা ধ্যানে যে পাদ পদ্ম পায় না, সেই পাদ পদ্ম প্রভু আপনি আমার ঘরে রেখেছেন, আমি ধন্য। শ্রী চৈতন্য মহাপ্রভু বন্দনা করে সেই ব্রাহ্মণ বলেন, হে প্রভু, তোমার শ্রী পাদ পদ্ম ব্রহ্মা নিরন্তর ধ্যান করে, আর সেই পাদ পদ্ম আজ সাক্ষাৎ আমার ঘরে এলো। মোর ভাগ্যের সীমা না যায় কহন, আজি মোর শ্লাঘ্য হইল জন্ম কুল ধন। হে প্রভু, আমার অসীম সৌভাগ্যের কথা ভাষায় বর্ণনা করা যায় না, আজ আমার জন্ম, আমার কুল, আমার ধন সম্পদ সবই ধন্য হয়ে গেল। প্রভু আপনি আমার ঘরে এসেছেন, কৃপা কর প্রভু মোর, যাও তোমার সঙ্গে, সইতে না পারি দুঃখ বিষয়তরঙ্গে। সেই ব্রাহ্মণ তখন চৈতন্য মহাপ্রভুকে বললেন, কুর্ম বিপ্র মহাপ্রভুকে বললেন, হে প্রভু, দয়া করে তুমি আমাকে তোমার সঙ্গে নাও, এই জড়জাগতিক জীবনে দুঃখ দুর্দশার তরঙ্গ আমি সহ্য করতে পারছি না। দুঃখ দুর্দশার তরঙ্গ, প্রভু কয়ে ওই সেবাদ কবু না কহিবা, গৃহের ওই কৃষ্ণ নাম নিরন্তর লইবা। কুর্ম বিপ্র গৃহস্থ ছিলেন, মহাপ্রভুর সঙ্গে যেতে চাইলেন, কিন্তু মহাপ্রভু কি বললেন, ওই সেবাদ কবু না কহিবা, গৃহের ওই কৃষ্ণ সেবা অবশ্য করিবা, গৃহে রহি কৃষ্ণ নাম নিরন্তর লইবা। গৃহে থাকো কিন্তু নিরন্তর নাম করো। চৈতন্য মহাপ্রভু উত্তর দিলেন, এই রকম কথা আর কখনো বলো না, গৃহে থেকে নিরন্তর কৃষ্ণ নাম করো। কলিযুগে হঠাৎ গৃহ ত্যাগ না করাই বাঞ্ছনীয়, কেননা এই যুগের মানুষেরা যথাযথভাবে ব্রহ্মচর্য গার্হস্থ আশ্রম পালন করার শিক্ষা লাভ করেনি। তাই চৈতন্য মহাপ্রভু সেই ব্রাহ্মণকে উপদেশ দিয়েছিলেন, গৃহত্যাগ করার জন্য এত আগ্রহী না হতে, গৃহে থেকে সদ্গুরুর তত্ত্বাবধানে নিয়মিতভাবে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করার প্রভাবে পবিত্র হওয়ার চেষ্টা করাই শ্রেয়, এটি চৈতন্য মহাপ্রভুর নির্দেশ। এবাগানে তাও বলছে, এই পন্থা যদি সকলে অনুসরণ করেন তাহলে আর সন্ন্যাস গ্রহণ করার প্রয়োজন থাকে না। অর্থাৎ আদর্শ গৃহস্থ সন্ন্যাস জীবনের মতন পবিত্র, প্রভুপাদ আর একটা জায়গায় লিখছেন।
কিন্তু গৃহস্থ ভক্তকে বললেন তুমি গৃহে থেকে নিরন্তর কৃষ্ণ নাম লবে, আর কি বললেন, শুধু আচার করতে বললেন না প্রচার করতে বললেন। তার পরের লাইনে বলছে, পরের শ্লোকে, যারে দেখো তারে কহ কৃষ্ণ উপদেশ, আমার আজ্ঞায় গুরু হইয়া তার এই দেশ। যার সঙ্গে তোমার সাক্ষাৎ হয় তাকেই তুমি ভগবদ গীতা শ্রীমৎ ভাগবত প্রদত্ত শ্রীকৃষ্ণের উপদেশ প্রদান করো। আমার আজ্ঞায় গুরু দায়িত্ব গ্রহণ করে তুমি এই দেশ উদ্ধার করো। কবু না বাঁধিবে তোমায় বিষয়, তুমি যদি আমার এই আদেশ পালন করো। কি আদেশ? দুটো আদেশ দিলেন, একটা হচ্ছে গৃহে কৃষ্ণ নাম লইবে, আর যারে দেখো তারে কহো কৃষ্ণ উপদেশ, যাকে দেখবে তাকে কৃষ্ণ উপদেশ দেবে। কুর্ম বিপ্র গৃহস্থকে এই দুটো উপদেশ দিলেন, গৃহে রহি কৃষ্ণ নাম লইবে আর কৃষ্ণ কথা প্রচার করবে। তাহলে কি লাভ হবে? রেজাল্ট সঙ্গে সঙ্গে মহাপ্রভু বলে দিচ্ছেন পরের শ্লোকে, কবু না বাঁধিবে তোমায় বিষয় তরঙ্গ, পুনরপি এইঠাই পাবে মোর সঙ্গ। তাহলে ভব সমুদ্রে বিষয় তরঙ্গ তো কখনো তোমাকে পারমার্থিক উন্নতির পথে বাধা সৃষ্টি করতে পারবে না। তুমি যদি হরিনাম করো, হরিনাম প্রচার করো, তাহলে বিষয়ের তরঙ্গ তোমাকে বাধা দেবে না। যখনই প্রচার করবে না, যখনই শুদ্ধ হয় হরিনাম করবে না, সংসার জ্বালা জ্বলতে থাকবে, আরও আগুন ধূপ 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 করে জ্বলতে থাকবে, একটা আগুন নিবে আর একটা আগুন জ্বলবে। কিন্তু প্রচার করলে, তাই মহাপ্রভু বলছেন, কবু না বাঁধিবে তোমায় বিষয় তরঙ্গ, পুনরপি এইঠাই পাবে মোর সঙ্গ। এইভাবে এই মত যার ঘরে করে প্রভু ভিক্ষা, সেই ওইছে কহে তারে করায় এই শিক্ষা। এইভাবে মহাপ্রভু যার ঘরে ভিক্ষা করেন সেই মহাপ্রভুর সঙ্গে যেতে চায়, মহাপ্রভু তাকে এই শিক্ষা দেয়, গৃহে থাকো কৃষ্ণ নাম করো আর প্রচার করো, নাম হট্ট প্রচার করো। পথে যাইতে দেবালয়ে রহে যেই গ্রামে, যার ঘরে ভিক্ষা করে সেই মহাজনে, কুর্মে যইছে নীতি তৈছে কইল সর্বঠাই, নীলাচলে প্রভু যাবত নাই লাগো সাই। ভ্রমণকালে চৈতন্য মহাপ্রভু গ্রামের দেবালয়ে রাত্রি যাপন করতেন, যার ঘরে তিনি ভিক্ষা করতেন, কুর্ম বিপ্রকে যে উপদেশ দিয়েছিলেন সেই মহাজনকে সেই উপদেশই দিতেন। দক্ষিণ দেশ থেকে জগন্নাথপুরীতে ফিরে না আসা পর্যন্ত তিনি সর্বত্রই একই উপদেশ দিয়েছেন। অতএব ইহা কইলাম করিয়া বিস্তার, এই মতো জানিবে প্রভুর সর্বত্র ব্যবহার। তাই আমি সবিস্তার কুর্ম বিপ্রের কাহিনী বর্ণনা করলাম, কেননা শ্রী চৈতন্য মহাপ্রভু ভারত ভ্রমণকালে সর্বত্র এইভাবেই আচরণ করেছেন। এরপরে সেখান থেকে মহাপ্রভু সেই রাত্রি যাপন করলেন, তার ঘরে পরে চলে গেলেন, বাসুদেব বিপ্র পরের দিন আসলেন, সেই লীলা আমরা আগামীকাল, বাসুদেব উদ্ধার, কুষ্ঠব্যাধিগ্রস্ত বাসুদেব বিপ্র কীভাবে উদ্ধার পেয়েছেন, মহাপ্রভুর কৃপায় আলিঙ্গন পেয়েছেন, কীভাবে হঠাৎ দর্শন পেয়েছেন, কীভাবে ব্যাকুল হয়ে মহাপ্রভুর দর্শন না পেয়ে ছটফট করছিলেন, আর মহাপ্রভু দূরে সেখান থেকে হঠাৎ এসে মহাপ্রভু এই কুর্ম বিপ্রকে দর্শন দিলেন, কেমন ব্যাকুলতা থাকলে মহাপ্রভুর দর্শন পাওয়া যায়, আমরা আগামীকাল শ্রবণ করবো।